এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি মেঘা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও। আজকে একটু বাইরে বেরোতে হবে কিছু কাজের জন্য, তাই তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিই, তারপর ফিরে এসে তোমাদের সব কিছু জানাচ্ছি। আর ব্রেকফাস্টে তো দেখতেই পাচ্ছ আছে আলু পরোটার সাথে দই। স্নান টান সেরে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ আমি একটা খুব ক্যাজুয়াল অ্যাটায়ার ক্যারি করছি, বিকজ বাইরে খুব গরম আর কমফোর্টেবল ক্লোথস তো মাস্ট। আজকে বেসিক্যালি আমার কিছু ব্যাংক রিলেটেড ওয়ার্কস পেন্ডিং ছিল, সেটাই করতে যাব। সাথে আমার ল্যাপটপটাও রিপেয়ার করতে হবে, যেটা প্রায় পুজোর আগে থেকে খারাপ হয়ে আছে, বাট সারানোর টাইম হয়ে ওঠেনি। সো সব মিলিয়ে যাওয়া যাক। ব্যাংকে তো পৌঁছে গেছি, কিছুটা সময় লাগবে সব কাজ কমপ্লিট হতে, তাই ওয়েট করছি। ফাইনালি সব কাজ কমপ্লিট হলো, তো চলো এবার যাওয়া যাক নেক্সট ডেস্টিনেশনে। আমরা অলমোস্ট পৌঁছে গেছি, এসেছি ই মলে, যেটার লোকেশন হলো চাঁদনি চক, দেখতেই পাচ্ছ। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এটাই হচ্ছে সেই দোকানটা যেখানে আমি বরাবর ল্যাপটপের যে কোনো রিপেয়ারিং করিয়ে থাকি। লক্ষ্মী, শপ নাম্বার 128, ফার্স্ট ফ্লোর অফ ই মলে, একদম ভিভো সার্ভিস সেন্টারের পাশেই। ল্যাপটপটা তো সারাতে বললো বেশ কিছুটা সময় লাগবে। আমার মেজরলি হার্ড ডিস্কের ইস্যু হয়েছে, সাথে হিঞ্জ প্রবলেম। তো দেখা যাক কতটা কি ঠিক হয়। এরই ফাঁকে নিচে নেমে ভাবলাম একটু ফলের রস খেয়ে নেওয়া যাক। এই গরমে এর থেকে রিফ্রেশিং আর কি হতে পারে বলুন। খেয়ে দিয়ে আবার মলে ঢুকলাম। দেখছিলাম যে কাজ এখনও চলছে এবং এখনও অনেক সময় লাগবে। ওয়েট করতে করতে প্রায় অনেকটাই বেলা হয়ে গেছিল এবং খিদেও প্রচণ্ড পাচ্ছিল, তাই নিচে নেমে ভাবলাম কিছু খেয়ে নেওয়া যাক। 2000 years later. ফাইনালি অলমোস্ট 2 থেকে 2.5 ঘন্টা পর আমার ল্যাপটপটা ফুললি রিপেয়ার্ড হয়েছে, তাই সব কিছু একদম ঠিকঠাকভাবে চেক করে নিচ্ছিলাম। ল্যাপটপের ফাংশনিংটাও কিন্তু সত্যি অনেকটা স্মুথ হয়ে গেছে। আমি এসএসডি ইনস্টল করিয়েছি 256 জিবির, এবং সাথে হিঞ্জের প্রবলেম আরও অনেক টুকিটাকি প্রবলেম ওরা কিন্তু রিপেয়ার করে দিয়েছে। তো চলো এবার ফাইনালি বেরোনো যাক। বাড়ির দিকে যাওয়ার পথে দেখছিলাম এসপ্ল্যানেডের দিকটা সত্যি খুব সুন্দরভাবে রং বেরঙের আলো দিয়ে সাজানো হয়েছে। আমরা বাঙালি, আমাদের 12 মাসে 13 পার্বণ, তাই একটা উৎসব শেষ হলেও আমরা নিজেদের মনকে পরবর্তী উৎসবের জন্য ঠিক প্রিপেয়ার করে নিই। গোটা ব্রিজটায় দেখো কি সুন্দরভাবে সারি সারি লাইট দিয়ে সাজানো। দুর্গাপুজো শেষ হওয়ায় মন খারাপের মাঝেও রাস্তাঘাটের এইসব আলোকসজ্জা দেখে মনটা সত্যিই খুব ভালো হয়ে যায় এবং সেটি মনে করায় যে কালী পুজো শীঘ্রই আসছে। ফেরার পথে মায়ের জন্য একটু ফুচকা নিয়ে এলাম, দেখেই তো খুব এক্সাইটেড। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।